শুনেছি তুমি নাকি মা হয়েছো, এক ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দিয়েছো। নতুন জীবনের আগমনে হয়তো তোমার চারপাশ আজ আনন্দে উজ্জ্বল, কিন্তু কখনো কি ভেবে দেখেছো একটি জীবন গড়তে যেমন অসীম ধৈর্যের প্রয়োজন হয়, ঠিক তেমনি কারো সাজানো জীবন ভেঙে গুড়িয়ে দিতে লাগে মাত্র কয়েক মুহূর্তের নিষ্ঠুরতা। আমার মাও আমাকে অনেক স্বপ্ন নিয়ে অনেক কষ্ট করে বড় করেছিলেন। শত অভাব আর ঝড়ের মুখেও তিনি আমাকে আগলে রেখেছিলেন, এই আশায় যে একদিন আমি সুখে থাকব। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, তুমি আমার সেই সাজানো জীবনটাকে নিমিষেই তছনছ করে দিলে। অথচ দেখো, এতটা কষ্টের পরও আমি তোমাকে অভিশাপ দিইনি, কারণ আমি জানি অভিশাপের চেয়েও সময়ের বিচার অনেক বেশি শক্তিশালী। মায়ের কষ্ট বুঝবা তুমি, সন্তান নষ্ট হলে। সাজানো জীবন নষ্ট করলা, অভিশাপ দিই না তোমায়। আজ তুমি মাতৃত্বের স্বাদ পেয়েছো, সন্তানের প্রতি মায়ের টান কত গভীর তা নিশ্চয়ই অনুভব করতে পারছো। তবে মনে রেখো, প্রকৃতির বিচার বড়ই নিখুঁত। আজ হয়তো তোমার সময়, কিন্তু কাল যখন তোমার সন্তান বড় হবে আর তার ভাগ্য যদি আমার মতো কোনো নিষ্ঠুর পরিস্থিতির শিকার হয়, সেই দিন হয়তো তুমি অনুধাবন করবে আমার মায়ের বুকটা সেই দিন কতটা কেঁপেছিল। সেই দিন তুমি বুঝবে একটা তিল তিল করে গড়ে তোলা স্বপ্ন ভেঙে গেলে জন্মদাত্রীর মায়ের কতটা কষ্ট হয়। আমি তোমাকে ঘৃণা করি না, শুধু প্রার্থনা করি তোমার সন্তান যেন অন্তত ভালো থাকে। আর তুমি যেন দীর্ঘ এই পথ চলায় কোনো একদিন বুঝতে পারো কারো সাজানো জীবন নষ্ট করার খেসারত আসলে কতটা চড়া হতে পারে। স্মৃতিগুলো থাক আমার কাছে ধুলাবালি হয়ে, আর তুমি থাকো তোমার নতুন পৃথিবীর ব্যস্ততায়। শুধু সময়ের কাছে তোলা রইলে হিসাবটুকু। মনুষ্য মেরা কার বল